ভোরের নরম আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সবুজ গ্রামে। পাখিরা ডাকতে থাকে আর গ্রামের কাঁচা ঘরগুলো একে একে জেগে ওঠে। চারদিকে শুধু সবুজ মাঠ, নীল আকাশ আর শান্ত গ্রামের পরিবেশ। এই গ্রামেই থাকেন একজন সৎ ও পরিশ্রমী কৃষক। তার নাম রহিম। প্রতিদিনের মতো আজও ভোরে ঘুম থেকে ওঠেন রহিম। ছোট্ট ঘরের বাইরে এসে একবার আকাশের দিকে তাকান, তারপর হাতে নেন তার কাজের সরঞ্জাম আর হালকা পায়ে হেঁটে বেরিয়ে পড়েন নিজের ক্ষেতে। গ্রামের সরু মাটির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রহিম পৌঁছে যান সবুজ ধান খেতে। দুপাশে ক্ষেত, দূরে নদী আর বাতাসে দোল খাচ্ছে ধানের শীষ। রহিম কাদামাটির মধ্যে দাঁড়িয়ে যত্ন করে ধান রোপণ করতে থাকেন। রোদ মাথায়, তবু মুখে তার ক্লান্তির ছাপ নেই, কারণ তিনি জানেন পরিশ্রমী একদিন সুখ বয়ে আনে। হঠাৎ রহিমের চোখ পড়ে পাশের ক্ষেতে। একজন বয়স্ক কৃষক একা একা কাজ করছেন। কষ্টে তার হাত কাঁপছে। রহিম আর দেরি না করে চুপচাপ তার পাশে গিয়ে দাঁড়ান। দুজন মিলে কাজ করতে থাকেন। মাঠ ভরে ওঠে হাসিতে আর ভালোবাসায়। কিছুদিন পর আকাশে কালো মেঘ জমে ওঠে। তারপর শুরু হয় বৃষ্টি। বৃষ্টির পানিতে ধানক্ষেত নতুন প্রাণ পায়। রহিম ভিজে ভিজে আকাশের দিকে তাকিয়ে মনে মনে শুকরিয়া আদায় করেন। দিন যায়, সময় যায়, সবুজ ধান ধীরে ধীরে সোনালি রং ধারণ করে। এসে যায় ফসল কাটার সময়। পুরো গ্রাম তখন আনন্দে মুখর। কৃষকেরা একসঙ্গে ফসল কাটে, ঝুড়ি ভরে ওঠে সোনালি ধানে। সন্ধ্যায় গ্রামে বসে ছোট্ট উৎসব। সবাই হাসছে, কথা বলছে, আনন্দ ভাগ করে নিচ্ছে। দূরে দাঁড়িয়ে রহিম সব দেখে মুচকি হাসেন। তার মনে একটাই শান্তি, তার পরিশ্রমে আজ পুরো গ্রাম সুখী। এইভাবেই সবুজ গ্রামে একজন দয়ালু কৃষকের গল্প সবার মনে থেকে যায় চিরদিন।